হাই বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে 3055 ট্রানজিস্টরের যে অ্যাম্পলিফায়ার হয় সেই অ্যাম্পলিফায়ার রিপেয়ারিং করে দেখাবো। তো এই যে দেখুন, এই সাইডটা প্রবলেম আছে। তো এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, একটা রেজিস্ট্যান্স ছিল। তো এখানে একটা রেজিস্ট্যান্স, তো এই রেজিস্ট্যান্স তিনটেই পুড়ে গেছে আর কি। তো দেখুন কিভাবে এটা রিপেয়ারিং করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।